स्वागतम करो थी आज के ब्रेकिंग न्यूज में राउर साहब के। और जेटा ब्रेकिंग न्यूज राउर साहब के देख ले जाती बागजान ऑयल से जेटा ब्रेकिंग न्यूज आवा थे आज के देखे पा ली हमने असम के जे मुख्यमंत्री सर्वानंद सोनोवाल डागरी उपस्थित होल और संगे धर्मेंद्र प्रधान जे पेट्रोलियम मंत्री है के उपस्थित होल बागजान ऑयल में। और जे बागजान के जे क्षतिग्रस्त इलाका गिला है इलाका गिला में जाए के जे तदंत कर ले और देख ली की क्षति है कि नहीं और उकर देखभाल संगे संगे जे धर्मेंद्र प्रधान और सर्वानंद सोनोवाल डांगरिया दुजने उपस्थित हुई शरणार्थी शिविर में जे उपस्थित हल वहाँ के जे स्थानीय युवक आहेन उसबेन एक मेमोरेबल पत्र जेटा सम्मानीय सर्वानंद सोनोवाल डांगरिया और धर्मेंद्र प्रधान डांगरिया के मेमोरेबल पत्र एक दाखिल कर ले। और ये मेमोरेबल पत्र में दाखिल कर क्षतिग्रस्त जे इलाका सब आए सबेन में की क्षति हो है उके लेके जे राइज के दाबी जे सब दाबी है दाबी गुला लेके दाखिल कर ले मेमोरम पत्र और उके स्कूल रिपोर्ट राव सब के हमने दिखाई के लिए जाती आदिवासी न्यूज टीवी चैनल में। और जे मेमोरम पत्र दाखिल कर बाद में जे धर्मेंद्र प्रधान नागरिया जे वक्तव्य डांगी धरले ओकर एक्सक्लूसिव रिपोर्ट राव सब देखे पड़ा आदिवासी न्यूज टीवी चैनल में। तथा ये जे दाबी है दाबी गुला अति शीघ्र हमी के संवाददाता नरेश किसान के प्रतिवेदन राउ सब के आग बढ़ाई दे थी आदिवासी न्यूज टीवी चैनल के बागजान से लाइव रिपोर्टिंग करते नरेश किसान सेटा आग बढ़ाई दे थी राउ सब के। बागजान की जीवन ज्योति युवा संघर्ष के नेतृत्व में आप सभी का मैं आभार प्रकट करता हूँ। सभी को नमस्कार भी है। माननीय प्रधानमंत्री नरेंद्र मोदी जी ने 27 तारीख से इस विषय की जानकारी माननीय मुख्यमंत्री जी के साथ चर्चा करी है। मैं भी 27 तारीख से आदरणीय मुख्यमंत्री सर्वानंद जी के संपर्क में हूँ। वो रोज मेरे को दो बार फोन करके आप लोगों की अपेक्षा मेरे को बता रहे हैं, इस यहाँ की जानकारी दे रहे हैं। उनकी आग्रह के कारण, प्रधानमंत्री जी के निर्देश के कारण मैं आपके पास आए हूँ। मैं ये मेमोरेंडम को आज आपके सामने से ले रहा हूँ। आसाम सरकार के साथ मिलके भारत सरकार इसको स्थायी रूप में उसके समाधान की रास्ता निश्चित रूप में चिंता करेगी। जैसे आसाम सरकार मुख्यमंत्री जी के नेतृत्व में भारत सरकार के साथ और ऑयल इंडिया के ऊपर अपेक्षा रखेगी, हम उसको मिलके पूरा करेंगे। अभी सबकी प्राथमिकता है आपकी जान माल सुरक्षित हो, जिंदगी सुरक्षित हो। चाय बगान, तामूल, मछली, अन्य अन्य फसल, खाद, ये सबकी जो हानि हुई है उसकी राज्य सरकार के साथ मिलके पर्याप्त आप जैसे आपने काम अपेक्षा रखा उसकी चिंता की जाएगी। आपकी सहयोग चाहिए, आपकी कोऑपरेशन चाहिए। ऑयल असम की कंपनी है, 100 साल से ज़्यादा ऑयल यहाँ काम कर रही है और मैं आज इतना आपके सामने कह के जा रहा हूँ। असम सरकार एक हाई लेवल कमेटी बिठाई है, मैंने भी दिल्ली से एक हाई लेवल कमेटी बिठाई है। जितना भी ताकतवर व्यक्ति हो
जो इस दुर्घटना के लिए जिम्मेदार हो उसको दोषी ठहराया जाएगा, उसके ऊपर कार्रवाई होगा। ये मैं भारत सरकार की ओर से आपके सामने आश्वस्त करना चाहता हूँ। कितना भी ताकतवर आदमी हो उसको छोड़ा नहीं जाएगा, आपकी क्षतिपूरण भी चिंता की जाएगी, जैसे माननीय मुख्यमंत्री जी हम सबको मार्गदर्शन करेंगे। ভারত সরকার পেট্রোলিয়াম মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান ডাঙরিয়া, মূল সৈতে উপস্থিত থাকা ভারত সরকার মন্ত্রী রামেশ্বর তেলি ডাঙরিয়া, সরকার মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ী ডাঙরিয়া, অতুল বরা ডাঙরিয়ার সাংসদ কামাখ্যা প্রসাদ কাছা ডাঙরিয়া আর মাননীয় বিধায়ক ঋতুপর্ণ বড়া ডাঙরিয়া আর বাগদান গাঁও মিলনজ্যোতি যুব সংঘর মাননীয় সভাপতি সত্যজিৎ মরাণ ডাঙরিয়া, সাধারণ সম্পাদক তীক্ষ্ণজ্যোতি হাজরিকা ডাঙরিয়ার যুব সংঘর মাননীয় বিষয়বিয়া সকল সদস্য সদস্য সকল উপস্থিত পরমশ্রদ্ধা রাইজ আর সাংবাদিক বন্ধু সকল, বাগদান তৈল ক্ষেত্রত যে দুর্ভাগ্যজনক ঘটনা হল, এই ঘটনায় আজি সমগ্র বাগদান অঞ্চল রাইজক আতঙ্কিত করলে, নিজের ঘরেরপরা তেখেতসকলে নিরাপত্তার স্বার্থত আশ্রয় শিবির থাকিবলগা হল, এটি অত্যন্ত বেদনাদায়ক। গতি আর এই সময়ত যিখিনি আপনার ক্ষয় ক্ষতি হল, এই গোটেই কথাবিলাক আমি গভীরভাবে উপলব্ধি করেছো। 27 তারিখে যেতিয়া গ্যাস বিস্ফোরণ হল, লগে লগে মই ভারত সরকার মাননীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান ডাঙরিয়ার সঙ্গে আলোচনায় মিলিত হল আর বিষয়টি এখেতক বিতংভাবে অবগত করল। এখেতে লগে লগে অয়েল ইন্ডিয়া লিমিটেড আর লগতে যিমানবিলাক ভারতবর্ষত বিশেষজ্ঞ আছে সকলের সন্ধানত তেখেতে বিভিন্ন ধরনের যোগাযোগ করে আর দেশ বিদেশের বিশেষজ্ঞ এই অঞ্চল আনি এই বিস্ফোরণ নিয়ন্ত্রণ করার তেখেতে প্রয়াস করেছে। আর সরকার তরফেরপরাও ক্ষতিগ্রস্ত রাইজক এই মুহূর্তত সহযোগিতা আগবাবে আমি সরকারের মন্ত্রী যোগেন মহন, আমার সঞ্জয় কিষাণ, তারপর চন্দ্রমোহন পাটোয়ী, অতুল বরা আর আমার মাননীয় সাংসদ বিধায়ক সকলে রামেশ্বর তেলি ডাঙরিয়ার সকলে এই অঞ্চল আহিল। আর এই মুহূর্তত মই মাননীয় প্রধানমন্ত্রী ডাঙরিয়াকো বিতংভাবে গোটেই বিষয়টি ব্যাখ্যা করল আর তেখেতে স্পষ্টভাবে কলে যে তুমি রাইজক জানাবা আমি রাইজর সত্যি আছো। গতি সেইভাবে তেখেতর নির্দেশত আজি ধর্মেন্দ্র প্রধান ডাঙরিয়া আহিছে। আমার লক্ষ্য অতি শীঘ্রে বিশেষজ্ঞ প্রয়োগ করে হলেও এই জুই নুমাব লাগে, নিয়ন্ত্রণ করব লাগে আর স্থানীয় রাইজক যাতে নিশ্চিন্ত মনে নিজ নিজ গৃহত প্রবেশ করে জিয়াই থাকার পরিবেশ প্রদান করব লাগে। আর লগতে এই মুহূর্তে যিমানবিলাক ক্ষয় ক্ষতি হল গোটেই ক্ষয় ক্ষতি সম্পূর্ণরূপে পরীক্ষা নিরীক্ষা করে রাইজক যৎপ্রণাস্তি সাহায্য আগবাব লাগে। গতি সেইভাবে সরকার তরফেরপরা আমি কেন্দ্রীয় সরকারের সঙ্গে মিলি এই কামত আত্মনিয়োগ করেছো আর এই ঘটনার দায়ী কোন, কার ভুলের এনে ধরনের ঘটনা সংঘটিত হল, এই কথাবিলাকো মই পরীক্ষা নিরীক্ষা করবার কেন্দ্রীয় সরকার যেটা আহ্বান জানালো ধর্মেন্দ্র প্রধান ডাঙরিয়ায়, হাই লেভেলের একটি এক্সপার্ট টিমক এই তদন্তর দায়িত্ব অর্পণ করে সরকার তরফেরপরাও আমি তদন্ত ঘোষণা করল। আমার এডিশনাল চিফ সেক্রেটারি আজি আপনাদের মাজত আছেই, তেখেতে তদন্ত ইতিমধ্যে আরম্ভ করেছে মনিন্দর সিং। লগতে এই বিস্ফোরণের বাবে এই অঞ্চলত জৈব বৈচিত্র কিমান ক্ষতি হল, প্রাকৃতিক পরিবেশ কিমান বিনষ্ট হল,
এই গোটেই কথাবিলাক বিতংভাৱে তদন্ত কৰিবলৈ আমাৰ অসম চৰকাৰৰ এডিশ্যনেল আমাৰ কনজাৰ্ভেটৰ অফ ফৰেষ্ট এডিশ্যনেল চিফ কনজাৰ্ভেটৰ অফ ফৰেষ্ট এম কে যাদৱক দায়িত্ব অৰ্পণ কৰা হ'ল। তেখেতো আজি আপোনালোকৰ মাজতে আছে। গতিকে আমার লক্ষ্য হয়েছে যে আপনার নিরাপত্তা নিশ্চিত করা, আমার লক্ষ্য হয়েছে যে আপনার যান ক্ষয় ক্ষতি হল তামোল পান ঘর পথার খেতি চাহ যাবিল আছে আপনার সম্পত্তি যান ক্ষয় ক্ষতি হল সম্পূর্ণতে ক্ষয় ক্ষতি পরীক্ষা নিরীক্ষা করে পেলায় উচিতভাবে যাতে প্রতিটি পরিবারে ক্ষতিপূরণ পায় ইয়ার ব্যবস্থা করা। গতি রাইজ আমি আপনার পরিয়ালের এজন হিসাবে এই গোটেই ঘটনাটু আমি আন্তরিকতার গোটেই ঘটনাটু আমি বিবেচনা করে আপনার সমস্যা সমাধান করার আমি প্রয়াস করে যাব এই কথা নিশ্চিত। আর মানে বিশেষ করে বাগদান গাঁ মিলনজ্যোতি যুব সংঘর পরম শ্রদ্ধার সভাপতি সত্যজিৎ মরাণ আর সাধারণ সম্পাদক তীক্ষ্ণজ্যোতি হাজরিকার আমার যখন বিষয়ববী আর কর্মকর্তা আছে সকলকে ধন্যবাদ জানাইছো, কারণ আপনার এই মুহূর্ত যান সংযমী হয়ে যান সহনীলতার গোটেই বিষয়ট আজি রাইজক সহযোগিতা আগবাইছে আমার সহযোগিতা আগবাইছে। কারণ আপনার এই জুই নুবার ক্ষেত্র যিনি দিনে নিশায় আমার বিশেষজ্ঞসকলে কাম করার পরিবেশ প্রদান করেছে তারপরে মানে বাগদান অঞ্চলের সমূহ রাইজক হৃদয়ের আন্তরিক কৃতজ্ঞতা আর শ্রদ্ধা জ্ঞাপন করছো। রাইজ আগন্তুক দিনত আপনার দুই সরকারে দৃঢ়তার কাম করে যাব আর মোট যিনি কথা ইতিমধ্যে জানাইছে যে অঞ্চলের যানপানীয় গড়াখনীয় সমস্যা আর এই সমস্যার স্থায়ী সমাধানের বাবে 27 কোটি টাকা মথাউরির প্রয়োজন, এই মথাউরি নির্মাণ করা হব। আর ইয়াত চিকিৎসালয়ের অভাব, এখন মডেল হসপিটাল আর এখন ভেটেনারি হসপিটাল দুই হসপিটাল ইয়াত প্রতিষ্ঠা করা হব আর এখন হায়ার সেকেন্ডারি স্কুল ইয়াত প্রতিষ্ঠা করা হব আর ইয়ারপর তিনচুকালে যাতায়াত ব্যবস্থা যাতে সুচল হয় একটি পকী রাস্তা নির্মাণ করা হব। আর আমার ঐতিহাসিক মাগুরি বিল আমার অসমীয়া জাতির স্বাভিমানের প্রতীক জৈব বৈচিত্র শক্তিশালী স্থান দেশ বিদেশের পরিভ্রমী চড়াই ইয়ালে আহে 465 প্রজাতি বিধর চড়াই মাগুরি বিল আহে সেইভাবে দেশ বিদেশের পর্যটক ইয়ালে আহে। গতি এই বিল কনডেনসেট হয়ে পরিষ্কার হল, ইয়াক পরিষ্কার করা সম্পূর্ণ দায়িত্ব অয়েল ইন্ডিয়ায় বহন করবই লাগিব আর তৃতীয়তে অসম সরকার আর অয়েল ইন্ডিয়া ভারত সরকার মিলি আগন্তুক দিনত এই বিল পর্যটকের বাবে একটা আন্তরাষ্ট্রীয় কেন্দ্রবিন্দু হিসেবে গড় দিয়ার প্রয়াস করা হব। আর পরম শ্রদ্ধা রাইজ ইয়াত আমার যুবসকলে যাতে আগন্তুক দিনত স্কিল ডেভেলপমেন্টের সুযোগ পায় তার স্কিল ডেভেলপমেন্ট সেন্টার একটা প্রতিষ্ঠা করা হব। আর ইয়াত মহিলাসল আত্মসহায়ক গোটের বাবে অসম সরকার তরফের আর্থিক বিশেষ সহযোগিতা আগ্রহ হব। পরম শ্রদ্ধা রাইজ আমি আগন্তুক দিনত নিশ্চিতভাবে এই কামত দৃঢ়তার আগপনি করে যাব। আপনার আমার মাতৃ পিতৃ স্বরূপ আশীর্বাদ করব, ধর্মেন্দ্র প্রধান ডাঙরিয়া আপনার পুত্র হাতি, গতি সেইভাবে আমি আপনার সকলে সহযোগিতার আশীর্বাদ বিচার আর আগন্তুক দিনত আপনার প্রতিটি মুহূর্ত আমি আছো আর সদায় আপনার হয়ে নিষ্ঠার সেবা আগবাই যাব। আর এই মুহূর্ত দুগী মহান আত্মাক মানে শ্রদ্ধার সুয়ারিব লাগবে আমার তীক্ষেশ্বর গোহাই ডাঙরিয়া আর দুর্লভ গগৈ ডাঙরিয়া দুজন আমারই ডিব্রুগড় তিনচুকিয়ার সন্তান। গতি দুইগিয়ে আমার নিরাপত্তার বাবে আত্মবলিদান দিলে এই মহাস্থানত, গতি দুইগী আত্মায় যাতে চিরশান্তি লাভ করে তারপরে মানে ঈশ্বর ওসব প্রার্থনা জানাইছো আর দুইটা শোক সন্তপ্ত পরিয়ালে মানে গভীর শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছো। ধন্যবাদ, জয় অসম। ধন্যবাদ থাকিল আমার মুখ্য এই মুহূর্ত যান সংযমী হয়ে যান সহনীলতার গোটেই বিষয়ট
আজি রাইজক সহযোগিতা আগবাইছে, আমাক সহযোগিতা আগবাইছে। কারণ আপনাদের এই জুই নুমার ক্ষেত্র যিনি দিনে নিশায় আমার বিশেষজ্ঞসকলে কাম করার পরিবেশ প্রদান করেছে, তারপরে মানে পাঁচজন অঞ্চলের সমূহ রাইজক হৃদয়ের আন্তরিক কৃতজ্ঞতা আর শ্রদ্ধা জ্ঞাপন করছো। রাইজ আগন্তুক দিনত আপনার বাবে দুই সরকারে দৃঢ়তায় কাম করে যাব আর মোক যিখিনি কথা ইতিমধ্যে জানাইছে যে অঞ্চলের যেটু বানপানী গড়াখনীয় সমস্যা আর এই সমস্যার স্থায়ী সমাধানের বাবে 27 কোটি টাকা মথাউরির প্রয়োজন। এই মথাউরি নির্মাণ করা হব আর ইয়াত চিকিৎসালয়ের অভাব, এখন মডেল হসপিটাল আর এখন ভেটেনারি হসপিটাল, দুই হসপিটাল আজ প্রতিষ্ঠা করা হব আর এখন হায়ার সেকেন্ডারি স্কুল ইয়াত প্রতিষ্ঠা করা হব আর ইয়ারপর তিনচুকালে যাতায়াত ব্যবস্থা যাতে সুচল হয় একটি পকী রাস্তা নির্মাণ করা হব আর আমার ঐতিহাসিক মাগুরি বিল, আমার জাতির স্বাভিমানের প্রতীক, জৈব বৈচিত্র শক্তিশালী স্থান, দেশ বিদেশের পরিভ্রমী চড়াই ইয়ালে আহে, 465 প্রজাতি বিধর চড়াই মাগুরি বিললৈ আহে, সেইভাবে দেশ বিদেশের পর্যটকসকল ইয়ালে আহে। গতি এই বিল কনডেনসেট হয়ে পরিষ্কার হল, ইয়াক পরিষ্কার করা সম্পূর্ণ দায়িত্ব অইল ইন্ডিয়ায় বহন করব লাগিব আর তৃতীয়তে অসম সরকার আর অইল ইন্ডিয়া ভারত সরকার মিলি আগন্তুক দিনত এই বিল পর্যটকের বাবে একটা আন্তরাষ্ট্রীয় কেন্দ্রবিন্দু হিসেবে গড় দিয়ার বাবে প্রয়াস করা হব আর বংশধর রাইজ ইয়াক আমার যুবসকলে যাতে আগন্তুক দিনত স্কিল ডেভেলপমেন্টের সুযোগ পায়, তার বাবে স্কিল ডেভেলপমেন্ট সেন্টার একটা প্রতিষ্ঠা করা হব আর ইয়াত মহিলাসকলের আত্মসহায়ক গোটের বাবে অসম সরকার তরফের আর্থিক বিশেষ সহযোগিতা আগবা হব। গতি বংশধর রাইজ আমি আগন্তুক দিনত নিশ্চিতভাবে এই কামত দৃঢ়তারে আগবাড়ি করে যাম। আপনার আমার মাতৃ পিতৃ স্বরূপ আশীর্বাদ করব, ধর্মেন্দ্র প্রধান ডাঙরিয়া আপনার পুত্র হাতি, গতি সেইভাবে আমি আপনার সকলে সহযোগিতার আশীর্বাদ বিচার আর আগন্তুক দিনত আপনার প্রতিটি মুহূর্তত আমি আছো আর সদায় আপনার হয়ে নিষ্ঠার সেবা আগবাই যাম আর এই মুহূর্তে দুগী মহান আত্মাক মানে শ্রদ্ধা। তিনিচুকীয়া জেলার বাগদান গাঁও অইল ইন্ডিয়া বিজিয়ার লোকেশন নং 5 তৈলখাটত সংঘটিত ভয়ঙ্কর বিস্ফোরণের ফলত অহরভাবে গেছ আর তেল নির্গত হয়। সেই গেছ আর তেল জুয়াইন 9 তারিখ শ্রমা 2020 তারিখে দুইলগত সমগ্র অঞ্চল শনিবার মানব জাতির মাগুরি বিল ডিব্রু সৈকিয়া রাষ্ট্রীয় উদ্যানত থাকা জৈব বৈচিত্র ভয়ঙ্কর দুর্যোগ কহিয়া আনিলে। গতি আপনার গাঁথি দিয়া দাবি সমূহ অতি শীঘ্রে সমাধান করার ইস্তফা পত্র প্রদান করল। আমার দাবি হল বাগজান বিজিয়ার লোকেশন নং 5 তৈলখাটত সংঘটিত অগ্নিকাণ্ড অতি শীঘ্রে বন্ধ করার বাগজান দীঘলা অঞ্চলত চলি থাকা তৈল খনন আর উৎপাদন কার্য বন্ধ কর। আমার দ্বিতীয়ত দাবি আছিল বাগজানের ঘটনাক রাষ্ট্রীয় সমস্যা হিসাবে স্বীকৃতি প্রদান করক আর অর্থনৈতিক প্যাকেজ ঘোষণা করক। বাগজান কলিয়াতলী গাঁও সকল ক্ষতিগ্রস্ত পরিয়ালক ক্ষতিপূরণের বাবদ 1 কোটি টাকা করে অতি শীঘ্রে প্রদান করো। বাগজান কলিয়াতলী গাঁওর সংঘটিত হওয়া দুর্যোগত জীবিকার পথ সম্পূর্ণরূপে বিধ্বস্ত হওয়ার হেতুকে সকল ক্ষতিগ্রস্ত পরিয়ালক জীবিকার অর্থে 30 বছর পর্যন্ত প্রতিমাহে 1 লাখ টাকা করে প্রদান করো। বাগজান কলিয়াতলী গাঁওর সকল ক্ষতিগ্রস্ত পরিয়ালক আপাতকালীন হিসাবে প্রতিদিন খরচের বাবদ স্বাভাবিক 2 মাহ পর্যন্ত 5,000 অথবা 1 কালীন 5 লাখ টাকা করে প্রদান করো। বাগজান কলিয়াপনি গাঁওয়ের প্রতিটি পরিয়ালের সদস্য উপযুক্ত ভিত্তিত নিয়োগ আর কর্মসংস্থাপনের প্রদানের ব্যবস্থা করার ভবিষ্যতের 30% আসন সংরক্ষণ করো। ডিব্রু সৈকিয়া রাষ্ট্রীয় উদ্যান আর মাগুরি বিল বাগজান দীঘলং ধরে দাঁতি কখেরা সমগ্র অঞ্চলের প্রাকৃতিক পরিবেশ পূর্ব স্বাভাবিক অবস্থালে ঘুরাই আনবলে অতি শীঘ্রে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করক। বাগজান দীঘলং অঞ্চলের বান গড়াখনিয়া অতি শীঘ্রে স্থায়ী সমাধান করক। বাগজান দীঘলং অঞ্চলের জনসাধারণের পশুধনের চিকিৎসার উন্নত মানের স্থায়ী চিকিৎসালয় স্থাপনের ব্যবস্থা করক।
বাগদান কলেবনী অঞ্চলৰ উচ্চ আৰু উচ্চতৰ মাধ্যমিকত উত্তীৰ্ণ আৰু অধ্যয়নত ছাত্ৰ ছাত্ৰী পঢ়াৰ সম্পূৰ্ণ দায়িত্ব অল ইণ্ডিয়া লিমিটেডে ভৱিষ্যতলৈকে বহন কৰক। বাগদান কলেবনী গাঁৱৰ শিক্ষাৰ্থীসকলক প্ৰতিমাহে 2000 টকাকৈ জল পানী প্ৰদান কৰক। বাগদান কলেবনী অঞ্চলৰ যিসকল ব্যক্তি বিভিন্ন চৰকাৰী তথা বেচৰকাৰী ঋণ আছে ইয়াক সম্পূৰ্ণৰূপে ৰেহাই প্ৰদান কৰক। বাগদান কলেবনী অঞ্চলৰ প্ৰতিটো পৰিয়ালৰ সকলো সদস্যক ভৱিষ্যতৰ স্বাস্থ্যৰ কাৰণৰ প্ৰতি লক্ষ্য ৰাখি অদূৰ ভৱিষ্যতলৈকে অল ইণ্ডিয়া লিমিটেড চিকিৎসা খৰচ বহন কৰক। গতিকে আমি বাগদান গাঁৱৰ মিলনজ্যোতি যুৱ সংঘই বাগদান গাঁৱৰ যিবিলাক সমস্যা আছে এই সমস্যাবোৰৰ ওপৰত আমি দৃষ্টি আমি আলোচনা কৰি আমাৰ আলোচনা মানে যি আমাৰ স্মাৰ্ট পত্ৰ আমি প্ৰস্তুত কৰিছিলোঁ এই স্মাৰ্ট পত্ৰ আজি আমাৰ মাজত উপস্থিত হোৱা মাননীয় মুখ্যমন্ত্ৰী সৰ্বানন্দ সোণোৱাল লগতে কেন্দ্ৰীয় চৰকাৰৰ পেট্ৰলিয়াম মন্ত্ৰী ধৰ্মেন্দ্ৰ প্ৰধান ছাৰক আমি ৰাজহুৱাৰ বাবে এই স্মাৰ্ট পত্ৰ আমি প্ৰদান কৰিব মানুহ আছে যাবলৈ